আসসালামু আলাইকুম এভরিওয়ান। ব্লগটা শুরু করার আগে ইচ্ছা মতন চিল্লাইছে এসার সাথে, মেজাজটা খারাপ করে দিয়েছে, ক্যামেরাটা ঠিক মতন ধরতে পারতেছে না, এত শেখানোর চেষ্টা করতেছি, অফিসের রাগ বড় উপর ঝাড়তেছি, না বুঝলে কিছু করার নাই। এনিওয়েজ, যাই হোক, এটা ভালো কাজের জন্য বের হইছি। টাইটেল দেখে বুঝে গেছেন অলরেডি। বারবার একই ডায়লগ মারতে ভালো লাগে না, যে একটা জিনিস সারপ্রাইজ দিতে চাই, কিন্তু যখন ভিডিওটা এডিট করতে বসি তখন মনে হয় হাই হাই সারপ্রাইজটা যে দিচ্ছি এটা তো মানে একটু উড়নচণ্ডী টাইপের, টাইটেল না দিলে তো ক্লিক করবে না, হ্যাঁ থাম্বনেইল একটু সুন্দর করে না বানালে তো মানুষ ক্লিক করে না। তো যাই হোক, কি আর করার, ওই জন্য চেষ্টা করি এই দুঃখী আত্মা যতটুক পারি একটু ব্লগ করে একটা সুন্দর থাম্বনেইল একটা টাইটেল দিয়ে যেন আপনারা দেখতে পারেন। অনেকে বলবেন ভাই গাড়ি চালাইতেছেন কেন আপনি ব্লগ করতেছেন, এটা ঠিক না। আমার ইচ্ছা, আমি করতেছি। ফোন আসছে, আমি ফোন ধরবো না, এটা হচ্ছে আমার ইচ্ছা। খুব পিসড অফ অবস্থায় আছি। যাই হোক, ইয়েস, একটা গাড়ি আমরা কিনতে যাচ্ছি। এই ব্লগটা টোটালটাই কন্টিনিউ একটা ব্লগ থাকবে। মেবি হইতে পারে, আমি জানি না, এডিট করার সময় এমন হইতে পারে গাড়ি রিসিভ করার ভিডিও আপনারা দেখে ফেলছেন, আবার হইতে পারে দেখেন নাই, দেখবেন আমার সাথে সাথে যাই দেখবেন। কেন গাড়ি কিনতেছি? হ্যাঁ, টাকা অনেক বেশি হয়ে গেছে, এই জন্য গাড়ি কিনতেছি। বাট গাড়িটা আমি কিনতেছি না, গাড়িটা এসা কিনতেছে। আমিও কিনতেছি না। আচ্ছা, গাড়িটা আমরা কিনতেছি। হ্যাঁ, আবার আরেকটা গাড়ি সিএচআর আছে, বেচে দিচ্ছি না। ব্লু গাড়ি আছে, বেচে দিচ্ছি না। গাড়ি ভাড়ায় দেবো, উবারে ছাড়বো সবগুলা গাড়ি, আর বাইক যেগুলো আছে সবগুলা পাঠাতে দিব। আল্লাহ, কি সব কথা! রোহানের আজকে মাথা পুরা শেষ। সে সামহাউ আই ডোন্ট নো, ওকে অফিসের কথা আমি শেয়ার করে না, আমিও শুনি না। এনিওয়েজ, ব্যাপার কিছু একটা ওর হইছে, আসার পর থেকে আমাকে ঝাড়তেছে, খাবার দাও এটাও বলতেছে ঝাড়ি দিয়ে। মনে হচ্ছে গরম লাগতেছে কেন, এখন মনে হচ্ছে আমি তো এসি অন করি। খুব সে পুরা আজকে হট তো হবই ভাই, একটা হট কালারের একটা গাড়ি বুকিং দিতে যাই। কি কালার কিনতেছো দেখি, আমি নিজে এখনো শিওর না, আমরা গিয়ে দেখি। পিছনে গাড়িতে আব্বু আছে, মা আছে, তো আমরা এখন যাচ্ছি একটা শোরুমে যাব। ইয়েস, দিস টাইম নট মেভেন অটোস, অন্য একটা শোরুমে যাব। আই ওয়ান্ট টু গেট ব্যাক টু মাই লাইফ, আর কিছুই না। উই ওয়ান্ট টু গেট ব্যাক টু আওয়ার লাইফ। আর বাই দ্য ওয়ে, এই যে 400 টাকার স্ক্রিনশটের ভিডিওটা দেখছেন নাকি আপনারা? না দেখলে ইনস্টাতে যান, রনেশের একটা টিকটক অ্যাকাউন্ট। ও মাই গড, আমি টিকটকের কথা বলে ফেললাম। রনেশের একটা টিকটক অ্যাকাউন্ট খোলা হয়েছে গাইস, সেখানে এসা 400 টাকায় রুকসানকে বেচে দিচ্ছে। কিভাবে সেটা গিয়ে দেখে আসেন। এছাড়াও আপনি আমাদের রনেশের ফেসবুক পেজে পেয়ে যাবেন। সো এসা চলো যাই। আমি রাগ, হ্যাঁ এসা অনেক রাগ, আর আমার সামনে দুমা ফোন আসছে, আমি ফোনটা রিসিভ করি, আমি ফোনটা রিসিভ করি। আমরা এখন একটা জায়গায় চলে আসছি, যেটা হচ্ছে কি একটা গাড়ির শোরুম, যেটা বলতে আসতেছিলাম। আম্মুরাও আসতেছে, মা আসতেছে, এসা তো আমার সাথে, আব্বু আর মা আসবে একটু পরে। তাদেরকে গাড়ি দেখাবো যে তারা আসলে কোন ধরনের গাড়ি পছন্দ করতেছে না করতেছে। তো তার আগে আমরাই চলে আসলাম একটু রেকি করার জন্যে। সো দিস ইজ দ্য শোরুম, একটা বিশাল বড় শোরুম। বেসিক্যালি এখানে হচ্ছে কি 3টা গাড়ির শোরুম দেখতে পাচ্ছি, রাইট? শোরুম একসাথে কোলেজ করে আই থিং করে হচ্ছে কি তারা এখানে মেবি বিজনেস করছে, আই ডোন্ট নো। তো বেসিক্যালি যার কাছ থেকে গাড়ি নিব আমরা, আমি জানি না যেটা বেস্ট হয়। অবভিয়াসলি একটা বেস্ট ডিল সবাই চায় গাড়ি নেওয়ার জন্য। আমাদেরও প্ল্যান ওইটাই আছে যে উই গোনা হ্যাভ আ ভেরি গুড ডিল। গাড়ি কিনতে এসে কি অবস্থা, গাড়ি কিনি নাই 3 জন উঠে বসে আছি গাড়ির ভিতরে। গাড়িটা একটু ছোট, গাড়িটা ছোট বাট উপকারী। আমি আসলে উপকারীটা আমরা কি এটা নিচ্ছি, আমরা শিওর না, বুঝতেছি না যে মানে আমরা কনফিউজ।
বসো। একদম খুব শান্তি লাগতেছে। হ্যাঁ শান্তি লাগতেছে এই স্যার তুমিও বুঝ দিতেছে আমি বুঝ দিতেছি, তুমি কারণ একবার নিয়ে বুঝ দিতেছো আমি বুঝ দিতেছি কারণ পয়সাটা বেশি যাবে। হ্যাঁ পরে আমার সাথে হিসাবটা নিয়ে বসবে। খুলে আসো ভাইয়া। তোমরা তো স্যান্ডেল পরা, জুতাটা খুলেই ফেলো, আমি জুতা পরাই জন্য আচ্ছা পরে চলে আসি। ঠিক আছে আব্বু কোথায়? বাবা। হ্যাঁ এই যে আসেন বাবা, আসেন আসেন। লাল রঙের গাড়ি, লাল রঙের জামা পরছি, অবভিয়াসলি বুঝতে পারছেন খুব ভালো করে যে আসলে আমরা লাল রঙের একটা গাড়ি কিনতে আসছি, রাইট এসা? যে কারণে আমি রেড অ্যান্ড ব্ল্যাক পরে আসছি আজকে। বাট এইটা হচ্ছে টয়োটা সিআরভি, একটা এসিভি কার বেসিক্যালি। তো এসিভি যেহেতু আছে একটা আমাদের কাইন্ড অফ এসিভি, কম্প্যাক্ট এসিভি, সো আমরা এবার একটা বাজেটেড কার নেওয়ার জন্য আসছি। ইটস নট ম্যান্ডেটরি, জানেন খুব ভালো করে। সিএইচআর আমি কিনছি, সিএইচআর কিনছি কোথা থেকে? আমি মেভেন থেকে নিছি। সিএইচআর আমার নেওয়ার অনেক শখ ছিল, সিএইচআর নেওয়া হয়ে গেছে। এখন আমি আসছি বেসিক্যালি ড্যাশবোর্ড নামে একটা বাইক গাড়ির সঙ্গে, খালি বাইক আছে। আচ্ছা যাই হোক, কেন আসছি, কি কারণে আসছি, এখানে কে আছে অবশ্যই তার সাথে কথা বলাই দিব। বাট তার আগে দেখেছেন আপনারা, আম্মু আসছিল, আব্বু আসছিল, তারা গাড়ি দেখে গেছে। একবার এইটাতে উঠতেছে, একবার অ্যাকোয়াতে উঠতেছে, একবার গ্রেসে উঠতেছে, হ্যাঁ একবার হচ্ছে প্রিয়াসে উঠতেছে, এক্সিটে উঠতেছে। তো বাট আমাদের বেসিক্যালি এখন একটা বাজেট ফ্রেন্ডলি একটা ছোটখাটো একটা গাড়ি লাগবে। কারণ এসা একটু আগে অফ দ্য স্ক্রিন বলতেছিল নাকি নাজিরা বাজারে বিরিয়ানি খাওয়ার জন্য গাড়ি কিনতেছে রাত 1-2টার সময়। কারণ ও সিএচআর নিয়ে আমাকে একদিন এমন একটা হইছে, মানে বিয়ে বাড়িতে গেছি, পার্কিং পাচ্ছে না, আমাকে বলছে তুমি সেজে আসছো, আমার কিছু করার নাই, তুমি গাড়িতে বসে থাকো, আমি বিয়ে খেয়ে আসছি, আমি খেয়ে আসছি, তারপরে আমি গাড়িতে বসেছিলাম, ওকে আমি খেতে যাব। পাঠাইছি। আমি কি খেতে যাব আপনি বলেন? আমি না ডোন্ট ওয়ারি, আমরা একটা শফার রাখবো, সো যে সে যেন আমাদের মতন একটু কুল হয়, না তো আমাদের সাথে অ্যাডজাস্ট করতে পারবে না রাত বিরাতে, তাই না? একটা সুন্দর দেখে একটা সফর রাখতে হবে, যেন ও যেন ক্যামেরা ট্যামেরাও যেন মেনটেন করতে পারে, নাহলে এই যে মনে করেন আমাকে হাতে ধরে রাখতে হচ্ছে, এটা করতে হচ্ছে, ওটা করতে হচ্ছে। না আর কিছু না। এনিওয়েজ আমি একজনকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করাচ্ছি, লেট মি ইন্ট্রোডিউস জাভেদ ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমরা ভালো আছি। এবং আমরা কিন্তু আছি হচ্ছে ড্যাশবোর্ড শোরুমে, রাইট? ইয়েস, ড্যাশবোর্ডের ওনার হচ্ছে ভাইয়া জাভেদ ভাই। তো জাভেদ ভাই, আপনার কাছে একটু জানতে চাই যে আমরা আসলে, আপনিই বলবেন যে আমরা কোন গাড়িটা নিচ্ছি, এবং বাজেট ফ্রেন্ডলি যেহেতু বলেছি, আর একটা গাড়ি কিনলে একটা সম্পর্ক হয়। এবং জানেন ইতিমধ্যে দেখেছেন যে আমি কিন্তু সিএইচআর মেভেন থেকে নেওয়া হয়েছিল, আমার গাড়িটা আছে এখন এখানে, খুব সুন্দর লাগতেছে দেখতে, ভালো লাগে। তাকায় আছে, তাকায় আছে। এই বাসায় এরকম একটা ক্যামেরা লাগাতে হয়, তাহলে আমি রুম থেকে দেখতে পাবো রাতের বেলা। এনিওয়েজ, তো ভাইয়ার এখানে আসা, খুঁজতে খুঁজতে আসলে আসা, মেভেন থেকে তো একটা গাড়ি নিয়েছে, একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো যেহেতু আরও একটা গাড়ি নেওয়া হচ্ছে, মেভেনও আমরা যেতে পারতাম, ইভেন মেভেনও আমরা গিয়েছি, আমরা কথা বলেছি। আসলে সবারই একটা বাজেট থাকে গাড়ি নেওয়ার জন্যে। তো আনফর্চুনেটলি মেভেনের সাথে আমার বাজেটটা ম্যাচ হচ্ছিল না, একেবারেই হচ্ছিল না। তো যেহেতু কিছুদিন আগে একটা গাড়ি নিয়ে নিয়েছি, ভাইয়া টাকা তো লাগে, আপনি তো আর আমাকে ফ্রিতে গাড়ি দিচ্ছেন না, ঠিক আছে? বিকজ সবাই কিন্তু বিজনেস করার জন্যই আসলে কাজ করে। চা আসতেছে না, চা আসতেছে, দেখতে পাচ্ছি চিনি ছাড়া চা। যাই হোক, তো ভাইয়ার কাছ থেকে শুনবো যে আসলে ভাইয়ারা কি ধরনের সার্ভিস দিয়ে যাচ্ছে এবং কোন গাড়িটা আমরা নিচ্ছি। চা খেতে খেতে আমরা একটু শুনি ভাইয়ার কাছ থেকে। শিওর। ওকে আচ্ছা, রনেশ, আমি সরি বারবার প্যাচ লাগিয়ে ফেলতেছি, আমি সরি। সমস্যা নাই, প্যাচ লাগবে না। থ্যাংক ইউ সো মাচ যে ফর ফাইনালি বাইং দ্য ভেহিকলস ফ্রম আস। ওরা আসলে যে গাড়িটা নিচ্ছে সেটা হচ্ছে একটা টয়োটা অ্যাকুয়া ইজ এ বাজেট ফ্রেন্ডলি কার, এবং ওদের প্রেফার্ড কালার ছিল রেড। এবং আমি যেটা বুঝলাম যে তারা খুব এক্সক্লুসিভ কালারের গাড়িগুলো পছন্দ করে। আগের গাড়িটা নিয়েছে ইয়েলো, এখন হচ্ছে রেড। এই টাইপের গাড়িগুলো সেল করতে আমাদের একটু ডিফিকাল্টিস ফেস করতে হয়, বাট ওরা এটা পছন্দ করেছে। তো অ্যাকুয়ার যেটা বেনিফিট সেটা হচ্ছে অ্যাকুয়াটা একটু কম্প্যাক্ট কার হওয়ার কারণে এটাতে বেশ ভালোভাবে যে কোনো মানে যেখানে সেখানে নিয়ে যাওয়া যায় অল্প স্পেসের মধ্যে,
এটা হচ্ছে কি বলে মানে টার্নিং রেডিয়াসটা খুব কম, তারপর হচ্ছে যেখানে সেখানে নিয়ে যাওয়া যায়, বেশ ফুয়েল ইকোনমিক, হাইব্রিড কার যেহেতু রাইট, এবং বেশ বাজেট ফ্রেন্ডলি। সো সব কিছু মিলিয়ে ওদের চয়েসটা ভালো আছে। আর আমরা যে অ্যাকুয়াটা দিচ্ছি সেটা তো আপনারা দেখতেই পাবেন ইনশাআল্লাহ ইন ফিউচার। আমরা কি একটু স্ক্রিনে দেখাতে পারবো? হ্যাঁ দেখাতে পারবো। ইয়েস, ইটস পসিবল। ভিউয়ার্স একটু রেড কালারের গাড়ি নিচ্ছি, এই যে এটা লিপস্টিকের কালার, আমি কিন্তু লিপস্টিক ওই কালারে দিয়ে আসছি। হ্যাঁ, আমি clue দিয়ে আর আসছি। আসলে এটা ভালো লাগার কারণ কি, আমি অ্যাকোয়া অনেক জায়গায় দেখছি, আমি সিলভার হোয়াইট দেখছি, যেহেতু আপনারা জানেন আমার সিএচআরটা কালার করে নিয়েছিলাম, সো আমাদেরও প্ল্যান ছিল যে আমরা রেড কালার অ্যাকোয়া নিব, রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের, এবং যদি না পাই আমরা গাড়ি কিনে গাড়ি কালার করে ফেলবো। বাট লাকিলি আমি ড্যাশবোর্ডে আমি ফেসবুকেও দেখলাম, তো ওইখান থেকে আসলে বেসিক্যালি আসা, এবং পরে কিন্তু আচ্ছা আমার কিন্তু আরেকটা ব্যাপার আছে, আমার লাইফের ফার্স্ট সোল্ড কারটা হচ্ছে অ্যাকুয়া, দ্যাট ওয়াজ অলসো রেড কালার। ও মাই গড আর ভাই এইটা যেন আপনার লাস্ট সেল করা লাল রঙের না হয়, ঠিক আছে? মানে বাট এখন আমরা But আসলে একটা অ্যাকুয়া coincidence type অ্যাকুয়া of হ্যাঁ, এটা একটা কোইন্সিডেন্স, সেটা বললাম আর কি। সো মানে ইন জেনারেল ওই লাল কালারের গাড়িটার প্রতি আমার এমনিতেই একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে। ওকে এক্স্যাক্টলি। এটা হচ্ছে 2016 এর অ্যাকুয়া রেড কালার শেপ। আচ্ছা, তো এটার ইন্টেরিয়রটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, বিকজ আমার তো আসলে একটু ফাঙ্কি ফাঙ্কি কালার পছন্দ, আপনি যেটা শুরুতেই বলতেছিলেন। Interior কিসের সাথে মিল বলো তো? ইন্টেরিয়র ওর V2 সাথে মিল। ইন্টেরিয়র আমার R15 ভার্সন 2 সাথে মিল, যেটা হচ্ছে গিয়ে হোয়াইট এবং রেড কম্বিনেশন। ভালোই তো হইলো, ইয়েলো বাইকের সাথে ইয়েলো সিএচআর, নীল রঙের স্কুটারের সাথে নীল রঙের টয়োটা 110, আর হচ্ছে R15 ভার্সন 2 এর সাথে লাল সাদার সাথে লাল সাদা লাল সাদা। কম্বিনেশন। এটাতে অ্যাডিশনাল হচ্ছে যে স্টিয়ারিং কন্ট্রোল আছে, এটা Steering সবগুলো control গাড়িতে আছে। থাকে না। আর Okay. এটা হচ্ছে পুশ স্টার্ট। পুশ স্টার্ট, এটা হচ্ছে রেয়ার সিট। ওয়াও জোস। এটা হচ্ছে এটা, ওকে, এটা হচ্ছে ব্যাক ডালার, স্পেয়ার কিট, হ্যাঁ, আর হচ্ছে ভাই একটা এই যে ইয়ের ছবি দেখলাম, এই যে এই যে এটা বোধহয় আপনার সিএচআর এর প্লেয়ারের সাথে মিলে গেছে নাকি? সিএচআর এর প্লেয়ারের সাথে মিলে গেছে। আমি আসলে ভাই প্রাইসটা বলবেন না? হ্যাঁ, প্রাইস যেটা আমাদের এগ্রিড প্রাইস যেটা হয়েছে সেটা হচ্ছে মানে যে প্রাইসটা আমরা দিতে যাচ্ছি সেটা হচ্ছে 1480। 14,80,000। হ্যাঁ ভাই একটু কমাবেন না? একটু কমাবো অফ দ্য স্ক্রিন, Off the screen। কমানো যাবে না। আচ্ছা তাহলে জাভেদ ভাই ক টাকা কমায় পরে আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে, গাড়ি নেওয়ার সময়। এই লালের কিন্তু কাহিনী আছে। হ্যাঁ, কাহিনীওয়ালা ভিডিও তো এখনো দেই নাই, মানুষ জানে ওটা না। এখনো দাও নাই তুমি? না, কারণ অস্ট্রেলিয়া থেকে আমাকে ওই ভিডিও এখনো পাঠায় না, আমি যোগাযোগই করি নাই। ওকে, সো রোহানের লালি নিয়ে অনেক ভালোবাসা আছে। সো Ex যতবার লাল ভালোবাসা। গাড়ি দেখবে ততবার এক্স জ্বলে উঠবে আপন শক্তিতে। লালি ভাই এটার অনেক কাহিনী আছে। গাড়িটা এই মুহূর্তে পোর্টে আছে, গাড়ি ডকুমেন্টস সরি পোর্টে এখনো নামেনি, 2-3 দিনের মধ্যে ইনশাআল্লাহ এখনো শিপে আছে? হ্যাঁ এখনো শিপে আছে। ওকে, ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারির মধ্যে এটা নেমে যাবে। First week আর of February। ডকুমেন্টস অলরেডি চলে আসছে, আমরা ইনশাআল্লাহ আপনাকে নেক্সট উইকে গাড়িটা ডেলিভারি দিতে পারবো। নেক্সট উইকের ডেলিভারি দিয়ে দিতে পারবে। আচ্ছা এখানে আমি একটু বলি, যেটা হচ্ছে কি এর আগে জাভেদ ভাই এখানে তো আমি আসছিলাম, এসে কথা বলে গিয়েছিলাম 2 দিন আগে বোধহয় আসছিলাম। তো আমার খুব ইচ্ছা ছিল যে পোর্ট থেকে গাড়িটা রিসিভ করে নিয়ে আসার, বাট আপনারা জানেন পোর্টে আসলে অনেক ধরনের রেস্ট্রিকশনস থাকে, যেখানে আসলে ক্যামেরা বা আউটসাইডার কোনো মানুষ যেন বসতে না পারে, যেতে না পারে, এই ধরনের একটা ব্যাপার স্যাপার থাকে। তো এখন আমাদের প্ল্যান হচ্ছে মেবি আমরা এটা হয়তো বা করবো যে গাড়িটা হয়তো বা আমরা পোর্ট থেকে রিসিভ নাও করতে পারি, যেহেতু হচ্ছে কি একটা রেস্ট্রিকশনসের ব্যাপার আছে। তাও জাভেদ ভাই উইল ট্রাই হিজ বেস্ট। যদি না হয় এটাই রানিং ব্লগেই পেয়ে যাবেন, না হইলে আমি যেটা প্ল্যান করছি একটু ভাইয়া, যেটা হচ্ছে বেসিক্যালি গাড়িটা তো মংলা পোর্টে আছে, মংলা পোর্ট থেকে আসবে, তো গাড়িটা তো আরিচা দিয়ে আসবে। আরিচার ওখানে গিয়ে আমি দাঁড়ায় থাকবো, যেন গাড়িটা মানে জাপানের শিপ থেকে নামার ভিডিও না নিতে পারলে অ্যাটলিস্ট আমাদের বাংলাদেশের ফেরি থেকে নামার একটা ভিডিও একটা নিয়ে নিব আর কি। আচ্ছা আমি সেই ক্ষেত্রে আপনাকে ওই যে আমাদের যে ড্রাইভার নিয়ে আসবে তার নাম্বারটা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ। মানে এটা কিন্তু খুব ইজি হবে না, কারণ তারা আসে অনেক রাতে। ভাই আমরা রাতের বেলায় ঘুরি ভাই, আচ্ছা এইজন্য আমাদের জন্য ইজি হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে। আর যেহেতু একটা গাড়ি নিচ্ছি, পছন্দের গাড়ি নিব, তো এটা রাত কেন দিন কেন সান কেন মুন কেন আমরা অসুবিধা নেই, চলে যাব। আর আমাদের একটা নরমালি একটা ইয়ে আছে যে ক্লায়েন্টকে যখন আমরা বলি যে পোর্ট কন্ডিশনে গাড়ি দেখাচ্ছি, এটা আমি দেখাইতে চাই ভাই, হ্যাঁ, আমি মানে কিন্তু মানুষের দেখা উচিত যে আসলে এই যে এত সুন্দর চকচক চকচক গাড়ি আপনারা সেল করেন, এটা যখন পোর্ট থেকে আসে
তখন কিন্তু আসলে পোর্ট থেকে আসার পরে যখন আমরা পোর্ট কন্ডিশনে ক্লায়েন্টকে গাড়ি দেখাই তার আগে আসলে অ্যাটলিস্ট একটা ওয়াশ দিয়ে দেখাই, আপনাকে তো ওয়াশ ছাড়া গাড়িটা দেখতে হচ্ছে আর কি। না আমি ডোন্ট গেট ডিসার্টেন্ট। এক্স্যাক্টলি না, ডিজার্টেড হওয়ার কোনো কিছু নাই। ইভেন ইনফ্যাক্ট আমার সিএইচআরটা যখন ব্ল্যাক কালার আসে সেটাও আমি দেখাইছি, একদম ডিজাস্টার অবস্থা ছিল। এটা হয় সেই সুদূর জাপান থেকে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে আসছে, তো এরকম একটা বিষয় থাকবে।